নমস্কার, একান্তে মুভি শনিবারের সাহিত্য বাসরে আপনাকে স্বাগত জানাই। আজকের সভায় আমাদের আমন্ত্রিত কবি মাননীয়া অপর্ণা দেওঘরিয়া। 1966 সালে তাঁর জন্ম হয় পুরুলিয়ার রঘুনাথপুরে। কবি পেশায় শিক্ষিকা। দেশ, কৃত্তিবাস, নন্দন, উদ্বোধন ইত্যাদি নানান প্রথম সারির পত্রিকায় তিনি নিয়মিতভাবে কবিতা, ছড়া, গল্প ও প্রবন্ধ লেখেন। অসংখ্য সংকলনে তাঁর রচনা প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গে বিভিন্ন পুরস্কার ও সম্মানে ভূষিত হয়েছেন তিনি। তাঁর কাব্যগ্রন্থ হৃদয় বাঁধা জলকুমারী প্রকাশের পথে। আজ আমরা তাঁর স্বরচিত রচনা থেকে কয়েকটি কবিতা শুনব আজকের শনিবারের সাহিত্য বাসরে। নমস্কার, আমি অপর্ণা দেওঘরিয়া। আমি কিছু কবিতা পাঠ করছি। আমার কবিতাটির নাম মাকে আমি। মাকে আমি সাজিয়ে রাখি শালপিয়ালের মাটির ঘরে, ফুলের মতন নদীর উথাল, পাখির মতন হৃদয় ভরে। সাজিয়ে রাখি উজাড় করে মন বাসনার নয়ন জুড়ে, সাজিয়ে রাখি স্নেহের সুধাই অনন্তময় অন্তপুরে। মাকে আমি আগলে রাখি দুঃখ সুখের জীবনে মাঝে, মাকে আমি বক্ষে রাখি শান্তি প্রেমের দিবস সাজে। সাজিয়ে রাখি বিমল প্রেমে, সাজিয়ে রাখি অহংকারে, সাজিয়ে রাখি গল্প কথাই হারিয়ে যাওয়া মেঘের পারে। মাকে আমি প্রাণের ভেতর দেবীর মতন যত্ন করি, মাকে আমি স্তোত্র পাঠের মন্ত্র দিয়ে আদর করি। সাজিয়ে রাখি জ্যোৎস্না রাগা স্বর্গলোকের ভালোবাসাই, সাজিয়ে রাখি সত্যজাত ফুল কুড়িটার ফোটার আশাই। মাকে আমি উথাল পাথাল স্বপ্নে রাখি অলির মতন, মা আছে তাই ছন্দে থাকি জুড়াই মনের ক্ষত। নমস্কার। প্রেম, আগে যেখানে ঘর ছিল এখনো সেখানে আছে ঘর, বারান্দা পার হয়ে উঠোন, উঠোনের পাশে পরাস্রিত লতা গুল্ম, তারপরে মাঠ, খোলা হয় পাখায় পূবে পশ্চিমে। আগে যেখানে হাত ছিল এখনো সেখানে আছে হাত, শরীর পার করে শরীরের হাত, তিতকুটি বিষণ্ণ সোপান, মাটির শ্রাবণ সপ্ত তোলে তেঁতুলে পাতায়, দরজার আড়ালে অদৃশ্য পেতের মতন কেউ দাগ রেখে যায়, সে আমার ঢেউ। ফিজে ওঠা কুমারিত্ব, ছুকে পড়া অন্বেষণ, হারিয়ে যাওয়া ঘন্টার ধ্বনি, শ্যামচাঁদ মন্দিরের কৃষ্ণময় আলো। আগে যেখানে অনুযোগ ছিল এখন সেখানে শুধু স্বীকারোক্তির পর্ব, ক্যানভাসে অসমাপ্ত মুখ, নির্জন দিঘির ঘাটে থোকা থোকা অঙ্গীকার, অঞ্জলি দেব বলে চক্রাকারে জলে দেয় ডুব। বিশ, পিপাসু হৃদয় চাই সোনা মাখা প্রিয় হাত দুটি, বসন্ত আগুনি ছোঁয়া উত্তাপে বাতাসের ধ্বনি, নীলাভ রঙিন সুরে বিশ্বাস পেতেছে আঁচল, হাতের আড়ালে হাত গান হয়ে ভাসে সনাতনী। আমার সোহাগী ফুল পাখিদের লগ্ন উঠোন, প্রাচীন কপাট খুলে দাঁড়িয়েছে নদীটির কাছে, শান্তির মেঘ ভাসে আখি ভাসে মগ্ন ভাষাই, শপথের হাত দুটি আজই অন্তরে আছে। আমার সকল ঢেউ যা কিছু ইন্দ্রিয়গামী সমস্ত রেখেছি খুলে, পরিযায়ী পাখিদের ডানাই, সকল মন্ত্র রাখি উল্কার সুরভিত তেজে, নিঃসঙ্গ বাউল হলে শত প্রেম তখনই মানাই। আমার আজন্ম অপেক্ষার হাত দুটি ধরে, যদি দাও যুদ্ধ তুমি পৃথিবীর ছায়া পড়া দ্বারে, সহজ রোদের রেখায় পেতে নিচ্ছি অনাহুত মাথা, বিষ যদি দিবে দিও করতলে পাতি পারে বারে। গবিয়াল, তুমি ঋদ্ধিমান পথ প্রদর্শক ধ্রুব তারা সৌরঝড়,
যতই নামি যুদ্ধ খেলায় যাপন ক্রিয়ায় তোমার স্বরলিপি আমাদের পথ দেখায়। নীল স্বপ্নে ফুটন্ত ফুল হয়ে সৌরভ ছড়ায়, উদ্দীপনায় জাগায় অন্তহীন অঙ্গীকারে মাটির গন্ধে আলোময় তুমি, হয়ে ওঠা মানুষের জন্য মানুষের পাশে। স্নেহময় বেজে ওঠো আত্মার আত্মীয় হয়ে, অমল বাতাস গায়ে মাখো রৌদ্র গানে, হাতছানি দাও সুখ শান্তির বার্তায়। তোমার পেছনে আমরা যেন পথ হাঁটতে পারি, জীবন যুদ্ধের শব্দ ছুঁয়ে তুমি মাতোয়ারা কবিয়াল, অজস্র সৃষ্টি সুখে তুমি বিদ্রোহী উন্মাদ দুর্বার, আলোর বন্যায় তুমি রুদ্র কিং সুখ, তোমাকে নমস্কার, তোমাকে নমস্কার, তোমাকে নমস্কার। গল্প মেয়ে, কতদিন তোমাকে দেখিনি আলিঙ্গনে, বিষণ্ণতার নিবিড় প্রেমে খুশির দোলাই, নিভৃতে আনন্দে কবে মাখাবো পলাশ, অতীতে গাছেরা আঙুল ধরবে অপেক্ষায়, উন্মাদনায় সেজে উঠবে কৃষ্ণ তরু, কীতবিতানের সুরে আমাদের ভালোবাসার সড়ক সাজবে, আমরা বসব ছাতিম তলায়, ডাকঘরে জমে থাকা চিঠির স্তূপ খিদের নেশায় স্পর্শ করবে কবির গান, পাখির কোরাসে রঙিন হবে আমাদের পৃথিবী, আমার শূন্য শূন্য মন পূর্বে তোমার অহংকারে, পরম বিশ্বাসে অজস্র ভালোবাসাই, তোমার আগাছল সংলাপে ছড়া পাতায় ফের আমি গল্প মেয়ে হয়ে ভিজব দোল উৎসবে। নমস্কার। শব্দালঙ্কার ও অর্থালঙ্কারের পাশে ছন্দের সাবলীল দোলা কবি অপর্ণা দেওঘরিয়ার কবিতাকে শ্রুতিমধুর করে তুলেছে। বিষয় বৈচিত্র্য ও ভাবনার অভিনবত্ব কবিতাগুলিকে অনন্য করে তুলেছে। একান্তে মুভির পক্ষ থেকে কবিকে শ্রদ্ধা জানাই। কবিতাগুলি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।